পেটের সমস্যায় ভোগেন না এমন মানুষ খুব কমই আছেন। আজকাল গ্যাস, অম্বল, বদহজমের সমস্যা মানুষের নিত্যসঙ্গী। আবার এমন অনেকেই আছেন যাদের পেটে শব্দ হতে থাকে, পেট সবসময় গুড়গুড় করে। অনেক সময় এই শব্দ খুব জোরে শুনতে পাওয়া যায়। পেটের এই অস্বাভাবিক শব্দের কারণে লোকজনের সামনে যেতে লজ্জা লাগে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন বাংলা, আর আপনারা দেখছেন মিলন বাংলা হোমিও টিপস। এই ভিডিওতে আমি পেট ডাকা বা পেটে অতিরিক্ত শব্দ বন্ধ করার কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের উল্লেখ করেছি। এখানে একটা কথা বলবো, পেট ডাকার উপর এর আগে আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে পেটে অস্বাভাবিক শব্দ হয় কেন তা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এবার চলুন শুরু করি আজকের ভিডিও। পেটের মধ্যে গুড়গুড় শব্দ বা অল্প বিস্তর পেট ডাকা স্বাভাবিক, কিন্তু যখন পেটে অস্বাভাবিক ও অতিরিক্ত শব্দ হতে থাকে তখনই চিকিৎসার প্রয়োজন হয়। এই ভিডিওতে আমি যে ওষুধগুলোর উল্লেখ করেছি সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ মিলিয়ে যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে অতিরিক্ত পেট ডাকা বা পেটে শব্দ হওয়া বন্ধ হয়ে যাবে। প্রথম ওষুধ হলো অ্যাগারিকাস মাসকারিয়াস 30। মদ্যপান করার ফলে রোগীর হজম শক্তি দুর্বল হয়ে পড়ে, গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগে। তার সঙ্গে পেটের ওপরের ডান দিকে অর্থাৎ লিভার রিজনে তীক্ষ্ণ ব্যথা হয়, পেটে বায়ু জমে পেট ফুলে যায়, পেটে ভুটভাট শব্দ হয়, বারে বারে ঢেকুর ওঠে, ঢেকুরে পচা ডিমের গন্ধ ছাড়ে। আবার প্রচুর পরিমাণে গরম বায়ু নিঃসরণ হতে দেখা যায়, মাঝে মাঝেই পাতলা পায়খানা হয়, তার সঙ্গে রসুনের গন্ধযুক্ত বায়ু বের হয়। এর পরের ওষুধ হলো অ্যানাকার্ডিয়াম 30। যারা অত্যন্ত ঈর্ষাকাতর, সন্দেহপ্রবণ, খুব সহজেই বিরক্ত হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, আত্মবিশ্বাসের অভাব দেখা যায়, তাদের পেটে অতিরিক্ত শব্দ হলে এই ওষুধ খুব ভালো কাজ করে। রোগীর পরিপাক শক্তি দুর্বল হয়ে পড়ে, অজীর্ণ রোগে ভোগে, পাকস্থলী খালি বলে মনে হয়, পেটে বায়ু জমে পেটে ব্যথা হয় এবং গুড়গুড় শব্দ হয়, বায়ু নিঃসরণে ব্যথার উপশম হয় না। ডিওডোনাল আলসারের রোগীদের এরকম হলে এই ওষুধ খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে কিছু খাওয়ার পর ব্যথা কমে যায়, আবার খাবার 2 থেকে 3 ঘন্টা পর ব্যথা শুরু হয়। নেক্সট ওষুধ হলো অ্যান্টিমক্রুড 30। মোটা হওয়ার প্রবণতাযুক্ত রোগী, যারা গরম সহ্য করতে পারে না, বিশেষ করে গরমকাল অসহ্য লাগে, মেজাজ খিটখিট হয়ে থাকে, টক আচার খেতে ভালোবাসে, মিষ্টি টক রুটি পেস্টি খেলে পেটের সমস্যা দেখা যায়, তাদের পেট ডাকা ও গ্যাসের সমস্যায় এই ওষুধ খুব ভালো কাজ করে। এই ওষুধটা ছোট বাচ্চা থেকে শুরু করে যুবক ও বৃদ্ধদের পেট ডাকা, পেটে শব্দ হওয়া ও গ্যাসের সমস্যায় প্রয়োগ করা যায়। খাবার পরেই পেট বায়ুতে পূর্ণ হয়ে যায়, আবার অতিরিক্ত খাবার খেয়ে ফেলার পর পেটের সমস্যা দেখা যায়, বারে বারে ঢেকুর ওঠে, ঢেকুরে ভুক্ত খাদ্যবস্তুর গন্ধ ছাড়ে, বমি বমি ভাব হয়, কখনো কখনো বমিও হয়ে যায়। এই ওষুধের বিশেষ লক্ষণ হলো পেটের সমস্যায় জিভে সাদা পুরু লেপ দেখা যায়। এর পরের ওষুধ হলো চায়না 30 বা সিনকোনা অফিসিনালিস 30। যারা আগে সবল ছিল কিন্তু বিভিন্ন রোগে ভুগে শরীরের রস রক্তাদি বার হয়ে গিয়ে শরীর দুর্বল হয়ে পড়েছে, স্বাস্থ্য ভেঙে গেছে, যেমন দীর্ঘদিন ধরে চলতে থাকা রক্তস্রাব, বাচ্চাকে দুধ খাওয়ানো, উদারময় ইত্যাদি। এইসব কারণে শরীর দুর্বল হওয়ার সাথে সাথে হজম শক্তিও দুর্বল হয়ে পড়ে, পাকস্থলী ও অন্ত্রে প্রচুর পরিমাণে বায়ু জমায়, পেট যেন গেঁজে ওঠে, সমস্ত পেটে গড়গড় আওয়াজ হয়, জোরে শব্দ করে ঢেকুর ওঠে, কিন্তু ঢেকুরে কোনো উপশম হয় না। ফল খেলে এরকম সমস্যা বেশি হয়। রোগী দুধ, ঘি, রুটি সহ্য করতে পারে না, চা খাওয়ার কুফলজনিত পেটের সমস্যায় ভোগে, খাবার পরেই পেট ভারী হয়ে থাকে, অস্ত্রোপচারের পর অথবা হজমের সমস্যার কারণে পেটে বায়ু জমে শুল বেদনা হয়, তার সঙ্গে পেটে গুড়গুড় আওয়াজ হয়। এই আওয়াজ এবং ব্যথা বায়ু নিঃসরণে ও ঢেকুরে উপশম হয় না। শুয়ে দ্বিভাঁজ হয়ে থাকলে ব্যথার সাময়িক উপশম হয়, মাঝে মাঝে পাতলা পায়খানা হয়, মলে অজীর্ণ খাদ্যবস্তু দেখতে পাওয়া যায়। স্টোমাক নয়েজ বা পেটে শব্দ হওয়া বন্ধ করার আর একটা ভালো ওষুধ হলো ককুলাস 30। যে যে লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো রোগীর খিদে থাকে কিন্তু খাবারের রুচি থাকে না, কখনো কখনো খাদ্যদ্রব্যের গন্ধে বমি করে ফেলে, ককুলাস পেশেন্ট উৎকণ্ঠায় ভোগে, মনে হয় সময় খুব দ্রুত চলে যাচ্ছে, ঘুম ভালো হয় না, মাথা ঘোরা প্রায় লেগে থাকে, বিশেষ করে গাড়িতে চড়ার সময় মাথা ঘোরে,
পেটে বায়ু জমে পেট ফুলে ওঠে এবং আজ হতে থাকে। চলাফেরা করার সময় মনে হয় যেন পেটের ভেতর ধারালো পাথর ঘুরে বেড়াচ্ছে। এক পাশে ফিরে শুলে এই অবস্থার উপশম হয়। এই ওষুধের বিশেষ লক্ষণ হলো গাড়িতে বা নৌকায় চললে বমি বমি ভাব হয় বা চলমান নৌকা দেখলে গা বমি করে। যদি পেটে প্রচুর পরিমাণে বায়ু জমে গুড়গুড় আওয়াজ হয়, তার সঙ্গে মাথা ঘোরে, বমি বমি ভাব হয় এবং মুখ দিয়ে জল ওঠে, তাহলে ওষুধে চমৎকার ফল পাওয়া যায়। এর পরের ওষুধ হলো ইগনেসিয়া থেরাপি। এই ওষুধটা প্রয়োগ করার আগে এই ওষুধের চরিত্রগত লক্ষণগুলো অবশ্যই দেখে নিতে হবে। যেমন বিষাদগ্রস্ত রোগী, যারা একা থাকতে চায়, কল্পনায় নানা কষ্টের কথা একা একা বসে চিন্তা করতে থাকে, অনিচ্ছায় দীর্ঘশ্বাস ফেলে, মানসিক আঘাত পেয়ে বা কোনো শোক পেয়ে অথবা প্রেমে ব্যর্থ হয়ে নানা রকম শারীরিক ও মানসিক জটিলতা দেখা যায়। মাসিক ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের অনেক আগে হয়। এই স্রাব কালো হয়, পরিমাণে অল্প বা অনেক হয়। যৌন আকাঙ্ক্ষা একেবারেই থাকে না। যেসব খাদ্য সহজে হজম হতে চায় না সেই সব খাবার খেতে চায়। টক খেতে ভালোবাসে। এই ধরনের লক্ষণ বিশিষ্ট রোগীর পেটে অতিরিক্ত শব্দ হতে থাকলে এই ওষুধের চমৎকার ফল পাওয়া যায়। পাকস্থলী ও অন্ত্রে প্রচুর পরিমাণে বায়ু জমায়। পাকস্থলীর ভেতর শূন্যতার অনুভূতি হয়, যা গভীরভাবে শ্বাস নিলে কমে যায়। পেটে প্রচুর পরিমাণে বায়ু জমার কারণে পেটের ভেতর দপদপ করে, পেট কাঁপতে থাকে এবং অন্ত্রে গড়গড় শব্দ হতে থাকে। নেক্সট ওষুধ হলো গ্রাফাইটিস থেরাপি। মোটাসোটা শীতকাতর রোগী, যাদের গায়ের চামড়া ফাটা ফাটা, বারে বারে চর্মরোগ হয়, কোষ্ঠকাঠিন্যে ভোগে, মাংস মাছ পছন্দ করে না, সঙ্গমের ইচ্ছা থাকে না, মাসিক অনিয়মিত হয় এবং নির্দিষ্ট সময়ের অনেক পরে হয়, তাদের পেট ডাকলে বা স্টমাক নয়েজ হলে এই ওষুধটা চমৎকার কাজ করে। গ্যাস্ট্রিক আলসারের রোগীদের পেট ডাকায় গ্রাফাইটিস প্রায় ব্যবহার করা হয়। পাকস্থলীতে বেদনা হয় এবং জ্বালা করে। পাকস্থলীর বেদনা আহারে এবং গরম কিছু পান করলে, বিশেষ করে দুধ খেলে ও শুয়ে পড়লে সাময়িক উপশম হয়। পেটে প্রচুর পরিমাণে বায়ু জমে পেট আইটাই করে, জামা কাপড় ঢিলে করে দিতে বাধ্য হয়। আবার পেটের কোনো কোনো স্থানে বায়ু জমে সেই স্থানে ব্যথা হয়, শব্দ হয় এবং পেট কাঁপতে থাকে। কখনো কখনো এই শব্দ খুব জোরে শুনতে পাওয়া যায়। দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হয়। বায়ু নিঃসরণে পেটের ব্যথার সাময়িক উপশম হয়। গ্রাফাইটিসের পেট ডাকা, ঢেকুরে ও বায়ু নিঃসরণে কমে যায়। স্টমাক নয়েজের চিকিৎসায় বিশেষ করে যদি হঠাৎ করে পেটে বায়ু জমে শুল বেদনা শুরু হয়, পাকস্থলীতে খিঁচে ধরার মতো বা আক্ষেপজনক বেদনা হয় এবং পেটে আওয়াজ হতে থাকে, তাহলে ম্যাকপাস 30 ওষুধটা প্রয়োগ করা যায়। পেটে বায়ু জমে পেট ভর্তি হয়ে থাকে এবং গুড়গুড় আওয়াজ হতে থাকে, রোগী কষে থাকা কাপড় ঢিলে করে দিতে বাধ্য হয়। যদি বায়ু জমে পেটে প্রচণ্ড ব্যথা হয়, যন্ত্রণায় রোগী দিবাজ হতে বাধ্য হয়, চাপ দিলে, ঘষে দিলে বা উত্তাপ প্রয়োগ করলে যন্ত্রণার উপশম হয়, তাহলে ম্যাকপস মন্ত্রের মতো কাজ করে। আবার কখনো কখনো পেট ফাঁপলে জোরে শব্দ করে ঢেকুর ওঠে এবং বারে বারে বাতকর্ম হতে থাকে। যদি এসবে কোনো উপশম হয় না, রোগীর পিপাসা থাকে এবং প্রচুর পরিমাণে ঠান্ডা জল পান করতে চায়। নেক্সট ওষুধ হলো নেট্রামসাল থেরাপি। যারা আলু শাকসবজি সহ্য করতে পারে না, দুধ মাংস খেতে পছন্দ করে না, ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় যে কোনো কষ্ট বেড়ে যায় এবং যারা গ্যাস্ট্রিক ও লিভারের সমস্যায় ভোগে, তাদের পেটে অস্বাভাবিক শব্দ হতে থাকলে এই ওষুধ প্রয়োগ করা যায়। রাতে ও সকালে ঘুম থেকে ওঠার পর পেটে প্রচুর পরিমাণে বায়ু জমায় এবং শব্দ হতে থাকে। কখনো কখনো এই শব্দ খুব জোরে শুনতে পাওয়া যায়। ডিওডোনাল আলসারে বা জন্ডিসে পেটে ছুঁচ ফোটার মতো ব্যথা হয়, তার সঙ্গে পেট গুড়গুড় করতে থাকে, রোগী কোমরের চারপাশে জামা কাপড়ের চাপ সহ্য করতে পারে না। এর পরের ওষুধ হলো সাইলেসিয়া থেরাপি। যারা রোগা শীতকাতর, অনেকদিন ধরে হজমের সমস্যায় ভুগছে, মাংস দুধ মিষ্টি ও গরম খাবার খেতে পছন্দ করে না, আইসক্রিম ও আইস ওয়াটার খেতে পছন্দ করে, কোষ্ঠকাঠিন্যে ভোগে, হাত ও পায়ের তলায় ঘাম হয়, তাদের পেটে গড়গড় শব্দ হতে থাকলে সাইলেসিয়া চমৎকার কাজ করে। সাইলেসিয়া রোগী কৃমির সমস্যায় ভোগে, এর থেকে হজমের সমস্যা দেখা যায়, পেটে খুব শব্দ হয়, এত শব্দ হয় রোগী লোকজনের সামনে যেতে লজ্জা পায়। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো পালসেটিলা থেরাপি। এই ওষুধটা প্রয়োগ করার আগে এই ওষুধের চরিত্রগত লক্ষণগুলো অবশ্যই দেখে নিতে হবে।
যেমন পাঁচলিলা রোগী নম্র, শান্ত, ভদ্র ও ভীরু হয়, সহজেই বশীভূত হয়, না কেঁদে নিজের কষ্টের কথা বলতে পারে না। মাসিক ঋতুস্রাব পরিমাণে অল্প হয় এবং অনেক দিন ধরে হতে থাকে। রোগী বাইরের মুক্ত খোলা হাওয়ায় থাকতে পছন্দ করে, পিপাসা থাকে না, চর্বি জাতীয় খাবার, মাংস, গরম খাবার ও গরম পানীয় পছন্দ করে না। এরকম লক্ষণ বিশিষ্ট রোগীর পেটে শব্দ হতে থাকলে পাঁচটিলা প্রয়োগ করা যায়। খাবার ঠিকমতো হজম হয় না, খাবার খাওয়ার অনেকক্ষণ পর ভুক্ত খাদ্যবস্তুর গন্ধ ঢেকুরে পাওয়া যায়। গলা বুক জ্বালা করে, পাকস্থলী ও অন্ত্রে বায়ু জমে গুড়গুড় শব্দ হতে থাকে। পেটে বায়ু জমার কারণে পেটে ব্যথা হয় এবং পেট ভারী হয়ে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পর মুখ শুকিয়ে থাকে, অথচ জল পিপাসা থাকে না। এবার ওষুধ খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর আর 3 বার করে 7 দিন খেয়ে পরের 7 দিন ওষুধ বন্ধ রেখে আবার 7 দিন খেতে হবে। এভাবে 1 মাস ওষুধ সেবন করতে হবে। প্রতিবার 2 থেকে 3 পয়েন্ট ওষুধ সরাসরি জিভে দিতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলও নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।